ঘড়িগুলোর কালেকশন আউটলুক অনেক সুন্দর। এটা কিন্তু সাউন্ডলেস ওয়াচ, আপনার ঘড়ি চলবে, কোনো রকম সাউন্ড হবে না, খুব সুন্দরভাবে স্মুথলি ঘড়িটা চলবে। তাহলে আপনি যে লাইটের ফাংশন, যা রাতের অন্ধকারে ঘর টাইম দেখতে চাচ্ছেন, পিছনে যা সুইচ আছে, সুইচটা চাপ দিয়ে ধরলে, খেয়াল করে চাপ দিয়ে ধরলে এখানে লাইট জ্বলবে। এটা অন্ধকারে ক্লিয়ার বোঝা যাবে, কিন্তু হ্যাঁ ক্লিয়ার এটা বুঝতে পারবেন। অ্যালার্ম প্লাস এটা যদি সুইচ অন করে দেন, তার মানে অ্যালার্ম দিয়ে দেন, অ্যালার্মটা কিন্তু খুব সুন্দর অ্যালার্ম হয়, দেখাচ্ছে আপনি খেয়াল করেন কি পরিমাণে অ্যালার্মের সাউন্ড। ঘুম আপনার ভাঙবেই ভাঙবে, কোনো সুযোগ নেই ঘুম না ভাঙার। হ্যাঁ, যত রাত্রে ঘুমান না কেন, সকালে অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ আপনার ঘুম ভেঙে যাবে, কোনো মার্সি নেই। হ্যাঁ, এটা সাইজ আছে দুইটা, একটা সাইজ আছে বড় সাইজ আর মাঝারি সাইজ, দুটো সাইজে কিন্তু মানে খুব জোরে অ্যালার্ম বাজবে, খেয়াল করেন। এটা তো কিন্তু আপনার আছে, লাইটিং হবে, সুন্দর লাইটিং ফাংশন আছে, খেয়াল করেন। সেম টু সেম সাউন্ড, কম বেশি নাই যে বড়টাতে বেশি ছোটটাতে কম, এরকম না, দুটোতে কিন্তু সেম সাউন্ড হবে। হ্যাঁ, আউটলুক কোয়ালিটি অনেক সুন্দর, এবং এটা ভিনটেজ ওয়াচ, খুবই দারুণ জিনিস। এবং এই ওয়াচগুলোর সাথে বড় সুবিধা কি, 2, 4, 5, 10 বছরে কিন্তু কিছু হবে না, আপনারা নিশ্চিন্তে ওয়াচটা আমাদের কাছে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। আর এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর মোবাইল নাম্বার দিয়ে আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপের মধ্যে অর্ডার করতে, অথবা আমাদের নতুন ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, ভিডিওর উপর ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এবং কমেন্টও লিঙ্ক দেওয়া থাকবে, আপনার সরাসরি ওয়েবসাইটে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটার প্রাইস আছে, বড় যেটা নেন, বড়টা নিলে পড়বে 850 অনলি 850 টাকা, আর ছোটটা নিলে পড়বে 650 650 টাকা। আর এর সঙ্গে ডেলিভারি চার্জ 100 টাকা 120 টাকা যোগ হবে সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি চার্জ। প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর রিসিভ করবেন, 1 টাকা আগে পেমেন্ট করতে হবে না। সো নিশ্চিন্তে আপনার প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।